গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগে। সঙ্গী দল গেল জুটি, কত বাল বৃদ্ধ নর নারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোভাতুর মোক্ষদা কহিল, আসি হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী। বিধবা যুবতী দোকানি করুন আখি, মানে না যুকতি, কেবল মিনতি করে, অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্থান কোথায়? মৈত্র কহিলেন, তারে পায়ে ধরি তব। বিধবা কহিল, কাঁদি, স্থান করি লব কোনো মতে এক ধারে। ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটির কি করিবে তবে? উত্তর করিল, নারী রাখাল, সে রবে আপন মাসির কাছে, তার জন্মপারে বহুদিন ভুগেছিনু সুতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তারে স্তন মানুষ করেছে যত্নে, সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে, করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া, নয়ন কোলে তারে টেনে লয়, সে থাকিবে সুখে, মারছে আপনার মাসিমার বুকে। সম্মত হইল বিপ্র, মক্ষদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর, প্রণমিয়া গুরুজনে সখী দল বলে, ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে। ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি রাখাল বসিয়াছে, তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে। তুই হেতা কেন রে মা শুধালো? সে কহিল, যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে, নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরি টানাটানি করে, রহিল সে তরণিয়া করি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক সঙ্গে যাক। মা রাগিয়া বলে, চল তোকে দিয়ে আসি সাগরের জলে। যেমনি সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ মানে বিঁধিয়া কাঁদিয়া ওঠে। মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল সরল, পুত্রের নীল কোলে তুলি তার সর্বদেহে, করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে। মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি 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 এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে স্থির হল কথা, অন্নদা লোকের মুখে শুনি সে বারতা, ছুটে আসি বলে, বাছা কোথা যাবি ওরে? রাখাল কহিল, হাসি চলিনু সাগরে, আবার ফিরিব মাসি। পাগলের প্রায়। অন্নদা কহিল, নাকি ঠাকুর মশাই, বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও, কোথায় নিয়ে যাবে, ফিরে দিয়ে যাও। রাখাল কহিল, মাসি যাইব সাগরে, আবার ফিরিব আমি। বিপ্র স্নেহ ভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াতে মাস দুই কাল, তোমারে ফিরাই দিব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গাশ্বরী নৌকা দিল ছাড়ি, দাঁড়ায় রহিল ঘাটে যত কুল নারী অশ্রু চোখে। হে মন্ত্রের প্রভাত শিশিরে, ছল ছল করে গ্রাম চূর্ণি নদী তীরে। যাত্রী দল ফিরে আসে, সাঙ্গ হলো মেলা, তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে,
কৌতূহল অবসান, কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ, মাসির কোলের লাগি জল, শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল, মসৃণ চিক্কন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর, লোলুপ লেলিহ যুভ সর্প সমক্রূর, খল জল ছল ভরা তুলি লক্ষ ভরা, ফুসিছে গজ্জিছে নিত্য করিছে কামনা, মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ। হে মাটি, হে স্নেহময়ী, ঐ মৌন মুখ, ঐ স্থির, ঐ ধ্রুব, ঐ পুরাতন, সর্ব উপদ্রব সহানন্দ ভবন, শ্যামল কোমলা, যেথা যে কেহই থাকে, অদৃশ্য দুবাহু বেলি টানিচ তাহাকে অহরহ, ওই মুগ্ধে কি বিপুল টানে, দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে, চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে, অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে, ঠাকুর কখন আজি আসিবে জোয়ার, সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার, দুই কূল চেতাইল আশার সংবাদে, ফিরিল তরীর মুখ, মৃদু আত্মনাদে কাছিতে পড়িল টান, কল শব্দ গীতে সিন্ধুর বিজয়রথ পশিল নদীতে, আসিল জোয়ার, মাঝি দেবতার স্বরে তরিত উত্তর মুখে খুলে দিল তরি, রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে, দেশে পৌঁছে দেয়ার কতদিন আছে, সূর্যস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে, উত্তর বায়ুর বেগ ক্রমে ওঠে বেড়ে, রূপ নারায়ণের মুখে পড়ি বালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর, জোয়ারের স্রোতে আর উত্তর শবিরে উত্তাল উদ্ধাম, তারণী ভিড়াও তীরে উচ্চ কণ্ঠে বারম্বার কহে যাত্রী দল, কোথা তীর, চারিদিকে ক্ষিপ্ত নমত্ত জল, আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি, লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি, ফেরিল আক্রোশে একদিকে যায় দেখা, অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা, অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ির আসি, প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী, উদ্ধত বিদ্রোহ ভরে নাহি মানে হাল, ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মূঢ় সম, তীব্র শীত পবনের সনে মিশিয়া ত্রাসের হিম, ভল নারী গণে কাঁপাইছে থরহরি, কেহ হতবাক কেহ বাক্রন্দন করে ছাড়ি উদ্ধ ডাক, তাকি আত্মজনে মৈত্র শুষ্ক বাংশ মুখে, চক্ষু বুদি করে জপ জননীর বুকে, রাখাল লুকায় মুখ কাঁপিছে নীরবে, তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে, বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ, যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ, অসময়ে তুফান, শোনো এই বেলা করহ মানত রক্ষা, করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সানে, যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলি দিল না করি বিচার, তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে, মাঝি কহে পুনর্বার, দেবতার ধন কে যায় ফিরাই লয়ে, এই বেলা শোন, ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মক্ষদারে লক্ষ্য করি, এই সে রমণী, দেবতারে সঁপি দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যায়, দাও তারে ফেলে, এক বাক্যে গজ্জি ওঠে পরাশে নিষ্ঠুর যাত্রী সবে, কহে নারী হে দাদা ঠাকুর, রক্ষা করো রক্ষা করো, দুই দৃঢ় করে রাখালের প্রাণপণে বক্ষে চাপি ধরে, হচ্ছিয়া গজ্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ, আমি তো রক্ষা কর্তা, রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে, সৎ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে, মুখ্যদা কহিল
অতি মূর্খ নারী আমি কি বলেছি রোষ বসে ওগো অন্তর্যামী, সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর, তখনই শুনে কি তুমি বসনি ঠাকুর, শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শুনলি কি জননীর অন্তরের কথা। বলিতে বলিতে যত মিলি মাছি দাঁড়ি বল করি রাখালেরে নীল ছিঁড়িকারি মার বক্ষ হতে, মৈত্র মুদি দুই আঁখি ফিরায় রহিল মুখ, কানে হাত ঢাকি দন্তে দন্তে চাপি বলে, কে তারে সহসা মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কষা, দংশিল বৃশ্চিকে দংশ, মাসি মাসি মাসি, বিন্ধিল বন্ধির সবার রুদ্ধ কর্ণে আসি, নিরুপায় অনাথের অন্তিমের ডাক, চিৎকারি উঠিল বিপ্র, রাখ রাখ রাখ, চকিতে হেরিল চাহি মূর্ছি আছে পড়ে মক্ষদা চরণে তার, মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলি আত্ম চোখ, মাসি বলি ফুকারিয়া বিলাল বালক অনন্ত তিমির তালে, শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে ঊর্ধ্ব পানে উঠি, আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে, ফিরাহে আনিব তরে কহি ঊর্ধ্বশ্বাসে, ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে আর উঠিল না, সূর্য গেল অস্তাচল।